नातिमिरन्धस्य ज्ञानञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः श्रीचैतन्यमनःविष्टं स्थापितं येन भूतले स्वयं रूप कदा मह्यं ददति सापदन्तिकम् वन्दे अहं श्रीगुरौ श्रीयुतपदकमलं श्रीगुरुन् वैष्णवं च श्रीरूपं सग्रजातं सहगना रघुनाथं नितं तं सजीवं स्वाद्वैतं सावधूतं परिजनसहितं कृष्ण चैतन्यदेवं श्रीराधाकृष्णपादं सहगना ललिता श्रीविशाखन्वितं च नमं विष्णुपदाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते सुभक्ष्वामिनिति नामिने नमं विष्णुपदाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदन्त स्वामिनिति नामिने नमस्ते सरस्वतीदेवे गौरवाणी प्रचारिणे निर्विशेषशून्यवादी पार्श्वदेशतारिणे नमो महावदन्नाय कृष्णप्रेमप्रदाय कृष्णाय कृष्णचैतन्यनाम्ने गौरदिशे नमः शङ्कर्षणकारणतयशै गर्भदशै च पयब्धिशै शेषस्वजशंसकलाश नित्यानन्दकरामं शरणं ममास्तु अनारपितचरिं चिराद करुणयावतीर्णकलौ समर्पयितमुन्नतोज्ज्वलरसं सभक्तिश्रियं हरिपुराटसुन्दरदुतिकदम्बसन्दीपितम् सदा हृदय कन्दरे स्फुरतु वा शचीनन्दनः आजनुलम्बितभुजौ कनकावदतौ सङ्कीर्तनैकपितरौ कमलायतक्षु विश्वम्बरौ द्विजवरौ युगधर्मपालौ वन्दे जगत्प्रियकरौ करुणायवतारौ आनन्दलीलरसविग्रहाय हेमावदिव्य सविसुन्दराय तस्मै महाप्रेमरसप्रदाय चैतन्यचन्द्राय नमो नमस्ते हे कृष्ण करुणासिन्ध दीनबन्ध जगत्पते गोपेश गोपिकाकान्त राधाकान्त नमस्तु ते तप्तकाञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये जयतां शिरतुर्पङ्गरमम मन्दमतिरिगति मत्सर्वस्वपादम्बजौ श्रीराधामदनमोहनो दिव्यदवृन्दारण्यकल्पद्रुमाध श्रीमद्रत्नाकर सिंहासनस्थो श्री श्री राधाशील गोविन्ददेव पृष्ठलिभिषेभमानं स्मरामि श्रीमनरासरसारम्भि वंशीवाटतटस्थित कर्षनभेन शनैर्गपिर्गपिनाथ श्रेष्ठ नो जय श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानन्द श्री अद्वैत गदाधर शिवसदि गौरभक्तवृन्द हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे ॐ नमो भगवते वासुदेवाय ॐ नमो भगवते वासुदेवाय ॐ नमो भगवते वासुदेवाय नारायणं नमस्कृतं
नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जयमदीरये नष्टप्रायस्य भद्रेषु नित्यं भागवत सेवया भगवतीरुत्तमश्लोके भक्तिर्भवती नैष्ठिकी मुखं करोति वाचलं पङ्गुं लङ्घयति गृञ्जत्कृपतमं वन्दे परमानन्दमाधवं श्रीगुरुं दीनतारिणं सुचैतन्यं श्रीमद्भागवतम नवम स्कंदे विंशति अध्याय षोड़शतम श्लोक आज हम अध्ययन पूर्वक श्रवण करब। यह अध्याय पुरुर वंश विवरण ओमी ओमीति स्तुक्ते यथा धर्मम् उपोसेमे शकुन्तलम् गन्धर्वविधिना राजा देशकालविधानवी ओमिक्तुक्ते यथा धर्मम् उपसेमे शकुन्तलम् गन्धर्वविधिना राजा देशकालविधानवी ओमिक्तुक्ते यथा धर्मम् उपसेमे शकुन्तलम् गन्धर्वविधिना राजा देशकालविधानवी माता जी रे क्यों पालन कृष्ण।
শিলা প্রভুপাদ কৃত শব্দার্থ অনুবাদ এবং তাৎপর্য সবাই বলবেন নমস্কার। ওম ইতি উক্তে বৈদিক প্রণাম উচ্চারণের দ্বারা ভগবানকে বিবাহের সাক্ষী রূপে আহ্বান করে। যথা ধর্মম ধর্মনীতি অনুসারে, কারণ সাধারণ ধর্মনীতি অনুসারে বিবাহেও নারায়ণ সাক্ষী থাকেন। উপজেমে অ্যাকচুয়ালি উপসেমে হবে না, উপজেমে আছে ওখানে কথাটা মধ্যম সব মতো লাগছে। উপজেমে তিনি বিবাহ করেছিলেন শকুন্তলাম, শকুন্তলাকে গান্ধর্ব বিধিনা ধর্মনীতি থেকে ভ্রষ্ট না হয়ে গান্ধর্ব বিধি অনুসারে। রাজা মহারাজ দুষ্মন্ত দেশ ও কাল বিধানবিদ স্থান কাল এবং পাত্র অনুসারে কর্তব্য সম্পর্কে সম্পূর্ণরূপে অবগত। অনুবাদ সবাই বলুন আসলে। শকুন্তলা যখন মৌন থেকে মহারাজ দুষ্মন্তের প্রস্তাব অঙ্গীকার করেছিলেন, তখন বিবাহ ধর্মবিদ রাজা বৈদিক প্রণাম অর্থাৎ ওঙ্কার উচ্চারণ করে গান্ধর্ব বিধি অনুসারে তাকে বিবাহ করেছিলেন। তাৎপর্য ছিল প্রভুপাদকে। ওঙ্কার বা প্রণাম হচ্ছে অক্ষররূপে ভগবানের প্রতিনিধি। ভগবদ্গীতায় বলা হয়েছে অ উ এবং ম, এই তিনটি অক্ষরের সমন্বয় ওঙ্কার ভগবানের প্রতিনিধি। ধর্মবিধির উদ্দেশ্য হচ্ছে ভগবানের আশীর্বাদ এবং কৃপা আহ্বান করা। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ধর্ম অবিরুদ্ধ কামে তিনি স্বয়ং উপস্থিত থাকেন। বিধিনা শব্দের অর্থ ধর্মনীতি অনুসারে। ধর্মনীতি অনুসারে স্ত্রী পুরুষের মিলন বৈদিক সংস্কৃতিতে অনুমোদিত হয়েছে। আমাদের কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে আমরা ধর্মের ভিত্তিতে বিবাহ অনুমোদন করি, কিন্তু বন্ধু বান্ধবী রূপে স্ত্রী পুরুষের যৌন সম্পর্ক অধর্ম এবং তা আমরা অনুমোদন করি না। এখানে শিলা প্রভুপাদ কৃত প্রাঞ্জল তাৎপর্য সমাপ্ত। শিলা প্রভুপাদ কি যে এই অধ্যায়ে মহারাজ পুরুর বংশাবলী বর্ণনা করে পুরুর বংশে জাত মহারাজ দুষ্মন্ত এবং অবশেষে মহারাজ ভরতের দুষ্মন্ত পুত্র মহারাজ ভরতের রাজ্য পরিচালনা সম্পর্কে এই অধ্যায় শেষ হয়েছে। পূর্ববর্তী অধ্যায়ে আমরা দেখেছি যে মহারাজ যযাতি দৈবক্রমে দেবযানীর সাথে সাক্ষাৎ হয়েছে, সাক্ষাৎ তারপর বিবাহ হয়েছে, কাহিনীগুলি আমরা পূর্ব অধ্যায়ে আলোচনা শ্রবণ করেছি। এবং মহারাজ যযাতি তাঁর পত্নীকে ছাগ একটা রূপক কাহিনী, ছাগ এবং ছাগির একটা রূপক কাহিনী দিয়ে স্ত্রীকে এই সংসার থেকে বিরক্তি বা অবসর নেওয়ার সংকেত দিয়ে তিনি নিজে সংসার ত্যাগ করে আধ্যাত্মিক উন্নতির জন্য আধ্যাত্মিক মার্গে প্রবৃত্ত হলেন। তার পুত্রকে যৌবন ফেরত দিলেন,
এবং পুরু তাঁর ছোট পুত্র কনিষ্ঠ পুত্র পুরুর বংশ বিবরণ করার পরে বংশধারেরা বংশানুক্রমে মহারাজ দুষ্মন্ত এবং তাঁর পুত্র মহারাজ ভরত। এখানে মহারাজ দুষ্মন্তের যে চরিত্র আমরা দেখতে পাচ্ছি, তো মহারাজ দুষ্মন্ত তিনি মৃগায়কতে বনে গিয়েছিলেন, পূর্ববর্তী শ্লোকে আমরা দেখেছি। তিনি পরিশ্রান্ত হয়ে মৃগায়কতে গিয়ে পরিশ্রান্ত হয়ে তিনি কর্ণমণির আশ্রমে উঠেছিলেন। কর্ণমণির আশ্রমে গিয়ে তিনি দেখলেন যে আশ্রম উজ্জ্বল করে এক সুন্দরী রমণী বিরাজ করছেন ওখানে। মানে তিনি অত্যন্ত আশ্চর্যান্বিত হলেন, ঋষিদের আশ্রমে এত সুন্দরী কন্যা কী করে আসলো। তিনি নিশ্চয় ভাবছিলেন নিশ্চয়ই এ কোনো ক্ষত্রিয় কন্যা হবে। তিনি গেলেন এবং শকুন্তলা এবং তাঁর সখীরা তাঁকে অত্যন্ত সুন্দরভাবে স্বাগত জানালেন এবং রাজাকে অনুরোধ করলেন আপনি কিছুদিন, আপনি চাইলে এখানে কিছুদিন অবস্থান করতেও পারেন। তারপর ইনি বিবাহের প্রস্তাব দেন যে তুমি কার কন্যা। অর্থাৎ প্রভুপাদ তাৎপর্য বলছেন এই যখন জিজ্ঞাসা করার অর্থ হচ্ছে হৃদয়ে তিনি প্রচুর পরিমাণে কামাসক্ত হয়েছিলেন শকুন্তলাকে দর্শন করে। তিনি নিজে ভাবছিলেন যে আমি তো রাজবংশের একটা মণিকন্যাকে দেখে আমার সাধারণত এরকম কামভাব আসা উচিত নয়, আমি ধর্মবিদ রাজা, আমার এরকম কামভাব আসছে নিশ্চয়ই এই রাজ ইনি রাজকন্যাই হবেন, কোনো ক্ষত্রিয় কন্যাই হবেন, তা নাহলে আমার মন তো এরকম অধর্মে প্রবৃত্ত হয় না। দুষ্মন্ত রাজা বলছেন নিজের উক্তি, ওটা নিজে ভাবছেন, কেননা প্রতিলম বিবাহ হয়ে যায় ক্ষত্রিয় রাজা আবার ব্রাহ্মণ কন্যা, কেন উনি আশ্রমে প্রতিপালিত হয়েছেন এই কন্যা। তখন বলছেন তুমি কার কন্যা, তোমার পরিচয় কি। তখন বলছে আমি আমার মাতা পিতাকে কখনো দেখিনি। আসলে দেখেছিলেন মাতা পিতাকে, দুজনকে দেখেছেন কিন্তু সব ভুলে গেছেন, ছোট্ট অবস্থায় তাকে জন্মমাত্রে তাকে বনের মধ্যে ত্যাগ করে তার মা চলে গেছেন জন্মাবার পরে। মাতা পিতাকে দুজনকে দেখেছেন কিন্তু ওই সময় দেখলে অত ছোট কালে দেখলে মাতা পিতার কথা মনে থাকে না। ও বলছেন আমি আমার পালক পিতা কর্ণমণির থেকে আমি যা জেনেছি তাই আপনাকে বলছি। আমার পিতা হচ্ছেন বিশ্বামিত্র মুনি এবং মাতা হচ্ছেন স্বর্গের বিখ্যাত অপ্সরী তিনি মেনকা। আমার জন্মের পরে তারা পিতামাতা দুজনেই আমাকে বনের মধ্যে পরিত্যাগ করে তারা আমার মাতা স্বর্গে ফিরে যান, আমার পিতা তপস্যায় চলে যান, আর কর্ণমণি দৈবক্রমে আমাকে প্রাপ্ত হয়ে আমাকে প্রতিপালন করেন। তখন দুষ্মন্ত রাজা বললেন হ্যাঁ তুমি ক্ষত্রিয় কন্যা। তখন তাকে বিবাহ প্রস্তাব দেন এবং এই শ্লোকে আজকে আমরা দেখতে পাচ্ছি অসম তিনি মৌনম সম্মতি লক্ষণম। তিনি যখন বিবাহের প্রস্তাব দিলেন তখন তিনি মৌন অবলম্বন করলেন। এটা বাংলায় এটা কথা আছে মৌনম সম্মতি লক্ষণম। কেউ যখন কোনো কথায় প্রস্তাব দেয় কোনো কিছু কাজে জিজ্ঞাসা করে, কারণ যখন মৌনতা অবলম্বন করে তার মানে তার ভিতরে সম্মতি আছে কিন্তু প্রকাশ্যে লজ্জার জন্য বলতে পারছে না, দেখেন মৌন অবলম্বন করেছেন। শকুন্তলা যখন মৌন থেকে মহারাজ দুষ্মন্ত প্রস্তাব অঙ্গীকার করেছিলেন তখন বিবাহ ধর্মবিদ রাজা প্রণব উচ্চারণ করে গান্ধর্ব বিধি অনুসারে তাকে বিবাহ করেন। তো ওখানে তখন কর্ণমণি আশ্রয় ছিলেন না, অন্যত্র ছিলেন, তখন তিনি গান্ধর্ব মত অনুসারে এটা ক্ষত্রিয়রা করতে পারে রাক্ষস বিধি গান্ধর্ব বিধি। সাধারণত বৈদিক নিয়ম হচ্ছে পিতা মাতা এবং আত্মীয় স্বজনরা তারা পাত্র নির্বাচন করেন কন্যার জন্য, কেননা কন্যারা স্বতন্ত্র, কিন্তু রাজকন্যাদের ক্ষেত্রে আছে স্বতন্ত্র স্বতন্ত্রতা দেওয়া হয় তাঁর বর নির্বাচন করার জন্য, কিন্তু অন্য অন্য সবার ক্ষেত্রে কিন্তু পিতামাতাই নির্বাচন করেন।
পিতামাতা বা জ্যেষ্ঠ গুরুজনেরা তারাই নির্বাচন করেন কন্যার ভাবি বরের কে হবে, তারা নির্বাচন করেন। কিন্তু বর্তমান যুগে সেটা পুরো বিপরীত হয়ে গেছে, কলিযুগের প্রভাবে এটা আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ পরিবর্তন হয়েছে। দাম্পত্য অভিরুচির হেতু এখন আর আমাদের দেশেও শুরু হয়ে গেছে, আমাদের দেশে যদিও সংস্কৃতি এখন আছে বৈদিক সংস্কৃতি, কিন্তু পাশ্চাত্যে বৈদিক সংস্কৃতি সম্পূর্ণরূপে অবলুপ্ত হয়ে যাওয়ার ফলে এই সংস্কৃতি আর নেই, এই ধর্ম যে ধর্ম সম্বন্ধ আর নেই। তখন কিন্তু দাম্পত্যে অভিরুচির হতো, ছেলে মেয়েদের বিবাহ হবে কী করে, তাদের নিজেদের চয়েস অনুসারে, নিজেদের পছন্দ অনুসারে। এখন ছেলে দেখবে মেয়েটা তার ইচ্ছা পূরণ করতে পারবে কিনা, মেয়ে দেখবে ছেলেটা তার সমস্ত দৈহিক চাহিদা পূরণ করতে সক্ষম কিনা, এ নিজের ইচ্ছা অনুসারে বিবাহ করবে। পিতামাতা আত্মীয় স্বজনদের দেওয়া নির্দেশ তারা মানবে না। এখন ভারতবর্ষে প্রচুর পরিমাণে শুরু হয়ে গেছে, সমস্ত টাউনে গ্রামগঞ্জে অবস্থানও শুরু হয়ে গেছে। এখন পিতামাতাদের আর তোয়াক্কা করে না, আর দেখে না, দেখভাল করে না। স্কুল কলেজে পড়তে পড়তে তারা নিজেরা নিজেদের পার্টনার ঠিক করে নেয়, কিন্তু তারপরে মুখোমুখি তাদের ধর্মতত্ত্ব না জেনে কষ্টি বিচার না করে তারা নিজেরা নিজেরা স্বীকার করে। পরবর্তীতে তাদের যখন একে অপরের দৈহিক চাহিদা মেটাতে অক্ষম হয় তখন তারা বিবাহ বিচ্ছেদ করে, ডিভোর্স করে। আর এখন ডিভোর্সটা সরকারি অনুমোদিত, কিন্তু বৈদিক বিধিতে এই বিবাহ বিচ্ছেদ ছিল না। বাবা মা যে অনেক সময় যদি স্বামী যদি অপারগ হয়, তারপরে অঙ্গ প্রত্যঙ্গ যদি খারাপও হয়, যদি পিতামাতা দেখে দেয় ওই স্বামীকে নিয়ে তারা সারা জীবন থাকতেন, এবং তাদের দাম্পত্যজন সুখী থাকতো, অসুবিধা ছিল না। কিন্তু বর্তমানে নিজেরা দেখে নেওয়ার ফলে অধিকাংশ কোর্টে গেলে হাজার হাজার, এখন মুসলমানদের তো এখন তিন তালাক এখন আবার তুলে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সারা মুসলমান সমাজ সেটা আবার আক্রমণ করছে, না এটা উঠবে না, আমাদের ধর্মে রয়েছে, দিতে পারে। আর এখন বিবাহ বিচ্ছেদ তো কোর্টে অনুমোদন করে দিচ্ছেন, গভর্নমেন্ট থেকে অনুমোদন করছে, কিন্তু শাস্ত্রের অনুসারে এটা নিষেধ বিবাহ বিচ্ছেদ। তো এখানে ভগবান এই শ্লোকে বলছেন যে যেহেতু রাজা, এই শ্লোকে বলছেন রাজা ধর্মনীতি অনুসারে, তার রাজারও কোনো অভিভাবক নেই, পাত্রের কোনো অভিভাবক ছিল তখন সেখানে, পাত্রপক্ষের অন্য কোনো অভিভাবক নেই, রাজার কোনো অভিভাবক নেই সেখানে, আর কন্যারও অভিভাবিকা কেউ নেই, মাতা পিতা কেউ নেই। কর্ণমণি ছিলেন, তিনি আশ্রম থেকে অন্যত কোথাও গিয়েছিলেন, সেই সময় আতিথ্য গ্রহণ করেছেন এবং তার দেখে পছন্দ হয়েছে, রাজকন্যার পরিচয় জানতে পেরে তিনি তার গান্ধর্ব মতে বৈদিক মন্ত্র ভগবানকে সাক্ষী রেখে ও প্রণাম উচ্চারণ করে, ও বৈদিক মন্ত্র উচ্চারণ করে, প্রণাম মন্ত্র উচ্চারণ করে রাজা ধর্মবিদ, এখানে গান্ধর্ববিদ না, ধর্মনীতি অনুষ্ঠানে ধর্মনীতি থেকে ভ্রষ্ট না হয়ে গান্ধর্ববিধি অনুসারে, গান্ধর্বের এরকম করে থাকেন, গান্ধর্ববিধি জয় শ্রী শ্রী রাধা মাধব শ্রীমন চৈতন্য মহাপ্রভু কী যায়, সেই ধর্মনীতি অনুসারে বিবাহ করেছিলেন, অধর্ম অনুসারে নয়, নিজে নিজে। এখন বর্তমান যেটা চলে, মুখে মুখে ভালো লাগলো স্বীকার করে নিল, স্বীকার এব চ উদ্বাহে, বিবাহে যদি ছেলে মেয়েরা রাজি থাকে, বলছে বরকন্যা রাজি তা কী করে কাজী, বরকন্যা যদি রাজি হয়ে তা কাজীতে কী করবে, আর এখন ছেলে মেয়ে উভয় রাজি তা বিবাহ হয়ে গেল, আর অভিভাবকের দরকার হয় না। এখন বর্তমান যেটা শিকার এ বচা উদ্ভয়, এটা কলিযুগের প্রভাব। দ্বাদশ স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ে কলিযুগ সম্পর্কে বর্ণনা করেছিল সুখদেব গোস্বামী, বলছেন শিকার বচা উদ্ভয়ে স্নানম এব প্রসাদনম, বিবাহটা কলিযুগে সংরক্ষিত হবে কীভাবে, দুজনের স্বীকৃতির মাধ্যমে, আর যখন স্বীকৃতি থাকবে না কাগজে কোঠে যাবে, কাগজপত্র রেজিস্ট্রি করবে, আর যখন কোঠে যাবে না কাগজপত্র ছিঁড়ে ফেলে দেবে, যা বিবাহ শেষ। কিন্তু ধর্মনীতি অনুসারে সে সারা জীবন থাকতে হতো, ধর্ম অনুসারে কোনোদিন পতি পত্নীকে ছাড়তে পারতো না, তার ভরণ পোষণ
এবং এটা নিয়ম ছিল যে মনু নিয়ম করে দিয়েছেন যে মেয়েরা যেহেতু স্বাধীন নয়, স্বাধীনতা হচ্ছে ব্যভিচারিতা, স্বাধীন নয়, এই জন্য মনু নির্দেশ দিয়েছেন পিতা রক্ষতি কৌমারে, ভাত্তা রক্ষতি যৌবনে, স্থবির রক্ষতি পুত্রা, ন স্ত্রীয়াম স্বতন্ত্র মার্হতি। বর্তমান যুগে স্ত্রী স্বাধীনতার নামে এই ব্যভিচারিতে সবাই পরিণত হচ্ছে, স্ত্রী স্বাধীনতা, স্ত্রী পুরুষ সবাই সমান, এটা কিন্তু সমান নয় শাস্ত্র অনুসারে। পিতা রক্ষতি কৌমারে, শিশুকালে পিতামাতার দ্বারা রক্ষিত থাকবেন মেয়েরা। ভর্তা রক্ষতি যৌবনে, যৌবনকালে স্বামীর দ্বারা রক্ষিত থাকবেন। স্থবির, স্বামী যখন পঞ্চাশোর্ধ্বম বনম্রত, স্বামী যখন পঞ্চাশ বছরের পরে বানপ্রস্থ বা সন্ন্যাস আশ্রম গ্রহণ করেন, তখন স্থবির রক্ষতি পুত্রা, বৃদ্ধকালে আপন পুত্রের কাছে রক্ষিত থাকবেন, পিতা পুত্র রক্ষা করবেন। শিশুকালে পিতামাতা রক্ষা করবেন, যৌবনে স্বামী রক্ষা করবেন, আর বৃদ্ধকালে পুত্র রক্ষা করবেন। স্থবির রক্ষা, ন স্ত্রীয়াম স্বতন্ত্র মার্হতি, স্ত্রীরা কখনো স্বাধীনতা দেওয়া হয়নি, স্ত্রীদের কখনো স্বাধীনতা দেওয়া হয়নি, কিন্তু বর্তমান যুগে সেটা তার বিপরীত চলছে। এখানে ধর্মবিধি রূপে তিনি বলছেন গান্ধর্ব মতে বিবাহ করলেন, কেন এখন বর্তমান কলিযুগে আসছে অধর্ম মতে সবাই বিবাহ, আর বিদেশে তো বিবাহ পন্থাই নেই। প্রভুপাদ তিনটে জিনিস আলোচনা করেছেন, এই বিশেষ করে হিন্দু বা সনাতন ধর্ম অবলম্বী যারা, তারা দশবিধ সংস্কার পালন করেন, বিবাহ সংস্কার, গর্ভধারণ সংস্কার, জাত সংস্কার, নামকরণ সংস্কার, চূড়াকরণ সংস্কার, এইভাবে দশবিধ সংস্কার পালন করেন। কিন্তু কলিযুগে অধিকাংশ পরিবারে কেউ দশবিধ সংস্কার পালন করে, এমনকি ব্রাহ্মণ পরিবারে তারা এত অধিপতি আছে, তারাও দশবিধ সংস্কার পালন করেন। এই জন্য শাস্ত্রে বলা যে কলৌ শূদ্র সম্ভব, কলিযুগে সবাই শূদ্র, কোনো ব্রাহ্মণ পর্যন্ত নাই, কলৌ শূদ্র সম্ভব, কলিযুগে সবাই শূদ্র হয়ে জন্মগ্রহণ করেছে। জন্মনা জায়াতে শূদ্র সংস্কারাৎ ভাবে দ্বিজ, রাজার সংস্কার আছে এখানে দেখতে পাচ্ছি আমরা, সংস্কার অনুসারে বিবাহ করেছেন, ভগবানকে স্মরণ করে ভগবানকে সাক্ষী রেখে বিবাহ করেছেন, এই জন্য বিবাহকে বলা আছে যজ্ঞ, বিবাহ যজ্ঞ। সংস্কারাৎ ভবেদ দ্বিজ, বেদ পাঠাৎ ভবেদ ব্রহ্মচারী, জন্মনা থেকে সবাই শূদ্র, কিন্তু সংস্কার করার ফলে দ্বিজত্ব লাভ হয়। দ্বিজ মানে কি? যার দ্বিতীয়বার জন্ম হয়েছে, আমাদেরকে বলা হয় একটা হচ্ছে শৌক্র জন্ম, একটা হচ্ছে সাবিত্র জন্ম। শৌক্র জন্ম হচ্ছে পিতার ঔরসে মাতৃগর্ভে যে জন্ম হয় সেটা হচ্ছে শৌক্র জন্ম, এবং গুরুদেবের কাছে দীক্ষা গ্রহণের মাধ্যমে পাঞ্চরাত্রি বিধি অনুসারে যে জন্ম হয় সেটা হচ্ছে সাবিত্র জন্ম। এই জন্য ব্রাহ্মণকে বলা হয় দ্বিজ, মানে দ্বিতীয়বার জন্ম হলো। এ সম্বন্ধে ভগবান কৃষ্ণ একটু রসিকতা করে বলছেন এক সময়, ভগবান কৃষ্ণ যখন ভোজন করতেন, ভগবানের বন্ধুরা কারা ছিলেন? সব ব্রাহ্মণ পরিবারের, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র সবাই, নিচু জাতির যারা সব আছে ভগবানের বন্ধু, সব তারা তারা নিত্য সিদ্ধ পার্শ্ব, তারা বিভিন্ন পরিবারে জন্মগ্রহণ করেছেন। তো ভগবান যখন ভোজন করছেন, ব্রহ্মা পর্যন্ত দেখে বিমোহিত হয়ে গেছেন, তিনি সবার উচ্ছিষ্ট খাচ্ছেন, এমনকি তিনি নিচু জাতির যে সমস্ত চণ্ডাল বা নিচু জাতির বন্ধুরা রয়েছে তাদের প্লেট থেকে তুলে নিয়ে মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। অর্থাৎ তারা অনেক সময় তারা খাচ্ছে মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছে ভালো জিনিস, বলছে তুই আমাকে দিলি না কেন, বলবে মুখটা চেপে ধরে, মুখটা দুই হাত দিয়ে চেপে ধরেছে আর মুখ থেকে বেরিয়ে গেছে, ওইটা ভগবান খাচ্ছেন। এই অবস্থা দেখে ভগবান কৃষ্ণকে কে ভগবান বলবেন, যে কত নিচু জাতির পর্যন্ত উচ্ছিষ্ট গ্রহণ করছেন। তখন একসময়
কৃষ্ণ খেতে খেতে ওটা মধুমঙ্গলকে দিচ্ছেন। মধুমঙ্গল বলছে না আমি খাবো না, তুমি হচ্ছে বৈশ্য আর আমি ব্রাহ্মণ। মধুমঙ্গল বলছে আমি ব্রাহ্মণ ছেলে আর তুমি হচ্ছ বৈশ্য পরিবার। নন্দ মহারাজ বৈশ্য বলে বৈশ্য ছেলে, তো তুমি বৈশ্য, তোমার উচ্ছিষ্টা আমি গ্রহণ করতে পারি না। তো বলছে দেখো তুমি দিজ না, বলছে আমিও দিজ। কেন? বলছে আমার ছোটোবেলায় একটা দাঁত ছিল, সে দাঁতগুলি সব পড়ে গেছে, দ্বিতীয়বার আবার দাঁত উঠেছে, দাঁতগুলি সব, আমি বৈশ্যগুলি জন্মগ্রহণ করেছি কিন্তু আমার দাঁতগুলি সব দিজ, মানে দ্বিতীয়বার জন্মগ্রহণ করেছে। তুমি দিজ মানে তুমি দ্বিতীয়বার জন্মগ্রহণ করেছো আর আমার দাঁতগুলি সব দিজ, আমি বৈশ্য কিন্তু আমার দাঁতগুলি সব দিজ, আমার এই চেষ্টা তুমি খেতে পারো। ভগবান কৃষ্ণ বলছেন এখানে কোন প্রসঙ্গ নিয়ে আলোচনা করছে, তেজন যেই হোক না কেন, যে অনুলম প্রতিলম বিবাহ তিনি রাজা ধর্ম অনুসারে এনাকে বিবাহ করেছিলেন এবং তিনি ওখান থেকে তার পর দিবসে ওখান থেকে চলে যান। তার সাথে রাত্রে মিলিত হয়েছিলেন, তাকে স্ত্রীর মর্যাদা দিয়েছিলেন এবং তাকে গর্ভ আধান করেছিলেন এবং তারপরে তিনি ওখান থেকে চলে যান। দৈবক্রমে রাজা ভুলে গিয়েছিলেন যে তিনি বিবাহ করেছেন এবং এই মহারাজ দুষ্মন্তের পুত্র যিনি ভরত, তিনি ছোটোবেলায় এত শক্তিশালী হয়েছিলেন, তিনি বাঘ সিংহ হাতিগুলিকে ধরে এনে ওদেরকে বলপ ধরে এনে ওদের সাথে লড়তেন, ওদের সাথে খেলা করতেন, বাঘ সিংহগুলিকে এত শক্তিশালী। তো কর্ণমণি ওনাকে নিয়ে গিয়েছিলেন বা এনে গিয়েছিলেন কিন্তু রাজা অস্বীকার করেছিলেন। এটা একটা কারণ হয়েছিল জানে, একটা দৈব, একটা হচ্ছে দেবতারা, এখানে ভাগবতমে বলছে দেবতারা দৈববাণী করেছিলেন, রাজাকে মনে করে দিয়েছিলেন। এক সময় ভরত মহারাজ রাজা যখন দুষ্মন্ত রাজা যখন চলে আসেন তখন তিনি রাজার চিন্তায় এত মগ্ন হয়েছিলেন, তার প্রতি চিন্তায় রাজা বলেছেন আমি কিছুদিনের মধ্যে আবার ফিরে আসছি, কিন্তু রাজ প্রাসাদে যেয়ে তিনি এত রাজ্য পরিচালনার কাজে ব্যস্ত হয়ে পড়েছিলেন তিনি আর ফিরে আসতে পারেননি। ইতিমধ্যে ওই আশ্রমে দুর্বাসামণি এসেছিলেন, দুর্বাসামণি যখন আসেন তখন ওনার কর্তব্য ছিল দুর্বাসামণিকে স্বাগত জানানো, কিন্তু এত চিন্তায় বিভোর হয়ে গেছেন দুর্বাসামণিকে তো উনি সামনে দেখতে পাননি, ওনার চিন্তা ছিল কোথায়, রাজার চিন্তায় মগ্ন ছিলেন, দুষ্মন্তের চিন্তায় মগ্ন ছিলেন যে কখন তার প্রতি ফিরে আসবে। তখন দুর্বাসামণি তো একটুতেই ক্রোধিত হয়ে যান, তিনি রেগে গেছেন, তুমি যার চিন্তায় নিজেকে হারিয়ে ফেলেছ সে তোমাকে ভুলে যাবে, সঙ্গে সঙ্গে আশীর্বাদ দিয়ে দিয়েছে, মানে অভিশাপ দিয়ে দিয়েছেন, তুমি আমাকে অতিথি সৎকার না করে তুমি যার চিন্তায় নিজেকে হারিয়ে ফেলেছ সে তোমাকে ভুলে যাবে। তখন ওইগুলি তার উনি তো কিছু ওই চিন্তায় মগ্ন হয়েছে, দেখতেও পাচ্ছেন না, অনেক সময় কেউ যদি গভীর চিন্তায় কিছু চিন্তায় মগ্ন থাকে তার সামনে কে আসলো কে গেল, অনেক সময় কেউ যদি অন্য চিন্তায় মগ্ন আছে ভগবানের সামনে দাঁড়িয়ে আছে ভগবানকেই দেখতে পাচ্ছে না, সাধারণ লোককে দেখতে পাচ্ছে, এরকম হয় গভীর চিন্তায় যদি কোনো কাজে মগ্ন থাকে চিন্তায়, তো ও নিজের সামনে এসে দেখতে পাচ্ছেন। তখন পাশের যে সখীরা ছিল অন্যান্য মণিকন্যারা যারা ছিলেন তারা কী করেছেন, দুর্বাসামণি যখন অভিশাপ দিয়ে চলে যাচ্ছেন তারা পিছনে পিছনে ছুটে তাকে সান্ত্বনা দিলেন, বলছেন মণিবার উনি অন্য চিন্তায় মগ্ন হয়ে আছে, ওনার প্রতি চিন্তায়, তা আপনি ওনাকে এইভাবে অভিশাপ দিবেন না, আপনিও ক্ষমা করে দিন, আপনি কিছু ক্ষমা করেন, ব্রাহ্মণের ক্ষমামূর্তি। তারা কাকতি মিনতি করা থেকে দুর্বাসামণিকে সন্তুষ্ট করলেন, দুর্বাসামণি বললেন ঠিক আছে, তো উনি এমন কোনো বস্তু যা দিয়েছিলেন সেই বস্তু যদি তাকে দেখাতে পারেন তাহলে তিনি আবার তাকে মনে করতে পারবেন। তো যখন কর্ণমণি যাচ্ছিলেন রাজাকে নিয়ে গিয়েছিলেন শকুন্তলা গিয়েছিলেন তখন রাজা সম্পূর্ণরূপে ভুলে গেছেন, যখন নদী পার হতে হতে নদীর জলে হাত দিতে ওই রাজা যখন তার পরিচয়স্বরূপ তার নিজের অঙ্গুরীও দিয়েছিলেন শকুন্তলাকে সেইটা রাখছিলেন, তো সেটাও জলের মধ্যে হারিয়ে গিয়েছিল,
সেটা আর খুঁজে পায়নি। পরবর্তীতে রাজা যখন অস্বীকার করেছিলেন তখন আবার দৈববাণী হয়েছে। আবার এদিকে পরবর্তীতে একজন মৎস্য ধীবর ওই আংটিটা পায়, ওটা রাজাকে দিয়েছেন, রাজার মুদ্রিকা লেখা আছে, রাজার নাম লেখা আছে ভরত। মুদ্রিকা যখন দিয়ে দিলেন তখন রাজা সম্পূর্ণরূপে মনে পড়লো, আরে আমি এত বড় অন্যায় করতে যাচ্ছিলাম। তো রাজাকে নিলেন এখানে, নিয়ে তারপরে মহারাজ ভরতকে এখানে বলছে দুজনই এখানে মহারাজ ভরত 27,000 বছর ধরে দেখতে পাচ্ছি আমরা রাজত্ব রাজ্য শাসন করেছিলেন 27,000 বছর ধরে। ধ্রুব মহারাজ কত হাজার বছর ধরে রাজ্য শাসন করেছিলেন? 36,000 বছর ধরে। কলিযুগে কেউ বিশ্বাস করবে এটা? কি ভাববে? ভাগবতের কথা অভ্রান্ত অমোঘ সত্য, চিরন সত্য, চিরন্তন সত্য কথা এটা। কিন্তু আমরা যদি এখন কাউকে বলতে যাই যে মহারাজ ভরত 27,000 বছর ধরে রাজত্ব শাসন করেছিলেন, সারা পৃথিবীর সম্রাট হয়েছিলেন, ধ্রুব মহারাজ সারা পৃথিবীর 36,000 বছর ধরে রাজত্ব শাসন করেছিলেন, সারা পৃথিবী শাসন করেছিলেন, বলে কি গল্প, বিশ্বাস করা মুশকিল হয়ে যায় এদিকগুলি। কিন্তু তখন সত্যযুগ, এগুলি সব সত্যযুগের কাহিনি। কলিযুগে সম্ভব হবে? কলিযুগে কত আয়ু আমাদের? আয়ু কতটা? 10 ভাগ 10 ভাগ করতে করতে আমাদের ভাগে আর নাই। সত্যযুগে 1 লক্ষ বছর আয়ু ছিল, 10 ভাগ হয়ে গেল, ত্রেতা যুগ আসলো, অর্থাৎ 10,000 বছর। যখন দ্বাপর যুগ আসলো ওটাও 10 ভাগ হয়ে গেল, 1,000 বছর। যখন কলিযুগ আসলো ওটাও 10 ভাগ হয়ে গেল, অর্থাৎ 100 বছর। কিন্তু কলির শেষে কতটা আয়ু থাকবে? বিংশাতি বিংশানি বিংশাতি ত্রিংশানি পরমায়ু নিনাও কলৌ 20 আর 30। অর্থাৎ কেউ যদি 50 বছর বাঁচে কলিযুগে তো সবাই চিন্তা করবে এ লোকটা বহু বছর বেঁচে গেল, তাহলে 30-এর পরে সব মরে যাবে, 30 বছর হয়ে গেলে তাহলে মরে যাবে, এর মধ্যেই বিবাহ করবে, এর মধ্যেই সন্তান উৎপাদন করবে, এর মধ্যেই বৃদ্ধ হবে, তারপর মরে যাবে। আর 50 বছর মানে বড় উদ্ধ 50 বছর বাঁচবে কলিযুগে। এখন কমে আসছে, এখন 70-80 পর্যন্ত চলছে, 100 থেকে কমে গেছে, সবাই 100 বছর বাঁচছে? প্রায়ণ অল্পায়ুষ সভ্য কলৌস্মিন যুগে জানা মন্দ সুমন্দ মাথায় মন্দ ভাগ্য হিপদ, প্রায় সবাই অল্পায়ু হয়ে গেছে। কীরকম সব কিছু ব্যাসদেব 5,000 বছর আগে দিব্য দৃষ্টিতে দেখেছেন তিনি, প্রায় অল্পায়ুষ, সবাই অল্পায়ু হয়ে যাবে, 1 লক্ষ বছর থেকে 50 বছর এসে যাবে অল্পায়ু সভ্য কলৌস্মিন, মন্দ সুমন্দ মাথায় মন্দ ভাগ্য হইতে, মন্দি মতি সম্পন্ন মন্দ ভাগ্য। দ্বাদশ স্কন্ধের দ্বিতীয় অধ্যায় ওখানে কলির বর্ণনাতে বলছেন তৎচানুদিনাম ধর্ম সত্যং সৌস ক্ষমা দয়া কালেন বলিন রাজার নাংশ তাইর বল। কালের প্রভাবে মানুষের বল, আয়ু, সত্য, বল সব কিছু নষ্ট হয়ে যায়। আয়ু নষ্ট হয়ে গেল 100 বছরে এসছে, 50 বছরে 60 বছরে এসছে, এরপরে আয়ু তথোচ্চানন্দন ধর্ম সত্যং সহজ, তারপর দেখ কালে না বলি না রাজা নংসতি আয়ু বল, আয়ু বল, বল আছে মানুষের। ভীম যেখানে যুদ্ধ করেছিলেন তখন গদাটা ওটা 80 মন বলা হয়, এখন বড় ক্রেন ছাড়া ওটাকে তোলা যাবে না, ওইটা ঘুরিয়ে যুদ্ধ করেছিলেন। তো মানুষের এটা 5,000 বছর আগের কথা, 5,000-এর মধ্যে এত ডিগ্রেডেড হয়ে গেছে, এত অধপতিত হয়ে গেছে বল। এখান থেকে 500 বছর আগে মুর্শিদ কুলি খাঁয়ের ওখানে মুর্শিদাবাদে মিউজিয়ামে আছে তরবারি, ওই তরবারিটা আমাদের মতো আমি তো উপচে করতে পারবো না, এত তরবারি, এত বড়, এত ভারী তরবারি, ওই তরবারি দিয়ে তিনি যুদ্ধ করেছিলেন, 1,000,000 মানুষকে মেরে দিয়েছিলেন, তাদের গায়ে শক্তি ছিল। তো 500 বছরের মধ্যে এখানেই এত অধপতিত হয়ে গেছে, 5,000 বছর ধরে 80 মন থেকে এখন 80 কিলো উঁচু করতে পারবে না, 80 মন তো দূরের কথা, এক হাত দিয়ে কি 80 কিছু উঁচু করতে ঘুরাতে পারবে? জানি না এত বলবান কেউ আছে কিনা, জানি বল ক্ষীণ হয়ে গেছে এখন, অবশ্য যন্ত্রশক্তি হয়ে গেছে, আগে মন্ত্রশক্তি ছিল এখন যন্ত্রশক্তি, এখন মানে বড় বড় যন্ত্র আবিষ্কার করছে,
মানুষ শুধু কলকব্জা নাড়িয়ে বড় বড় যন্ত্র আবিষ্কার করছেন, কিন্তু কলিযুগের প্রভাবে সবই তথাচ্ছানদিনাম ধর্ম সত্যং শৌচ তপদয়া, আর মানুষের এগুলি নাই, সত্য শৌচ তপ দয়া এগুলি নাই। মানুষ আর তপস্যা করবে কি, দয়া দেখাবে কি, কিছুই নাই। চারটে চার যুগে চারটে থাকা উচিত, যেমন সত্য ওখানে ধর্ম ছিল, সবাই ধর্মের অনুসরণ করছিলেন, কেউ নেই। রাজা নিয়ে যেতে পারতেন মেয়েটাকে, কিডন্যাপ করে তুলেন না, ধর্ম অনুসারে মন্ত্র উচ্চারণ করে ভগবান সাক্ষীকে বিবাহ করেছেন। কিন্তু এখন কলিযুগে সেগুলি কিচ্ছু করবে না, দাম্পত্য অভিরুচি হেতুর মাই বেচা ব্যবহারে। এই জন্য এই কলিযুগে আমরা যদি ভগবানের চরণে শরণাপন্ন না হই, হরিনামের শরণাপন্ন না হই, আমাদের ধর্ম পর্যন্ত নাই কলিযুগে। চারটে জিনিস থাকে, ধর্ম সত্য শৌচ তপদয়া, ধর্মের চারটে স্তম্ভ থাকার দরকার। কলিযুগে সত্যযুগে একটা নষ্ট হয়ে গেছে, দ্বাপরযুগে দুটো নষ্ট হয়ে গেছে, তৃতীয়যুগে তিনটে নষ্ট হয়ে গেছে, এই কলিযুগে একটা আছে সত্য। এখন কয়জন সত্য কথা বলে আমি জানি না, কয়জন সত্য কথা পুরো, শুধু কয়েকটা ক্ষেত্রে মিথ্যা কথা বলা যায়, হয়তো প্রাণে বাঁচার জন্য হয়তো কোনো ক্ষেত্রে মিথ্যা কথা বলা যায়, বিবাহে আর তিনটে চারটে ক্ষেত্রে মিথ্যা কথা বলা যায়, কিন্তু সবসময় মিথ্যা কথা বলতে নেই। এখন কারণে অকারণে মিথ্যা ছাড়া কেউ সত্য বলতে চায় না, তার মানে কি, আগে তো ধর্ম সত্য শৌচ তপদয়া তিনটেই অন্য যুগে সব চলে গেছে, মানুষের নেই, দয়া শৌচ এগুলি তো নাই, সত্যটা একটু ছিল সেটাও এই কলিযুগের পর ধ্বংস হয়ে গেছে। এটা যখন সত্যটা একটু, এখনও কিছু কিছু সত্য কথা বলে, তা নাহলে কলিযুগ ধ্বংস হওয়ার কথা, নষ্ট হয়ে যাবে। তো সেইটা যদি আমরা না করি, আর কলিযুগে তো সব কিছুই আমাদের ঘাটতি চলছে, এই জন্য আমরা যদি ভগবানের চরণে সম্পূর্ণরূপে শরণাগত হই, অর্থাৎ কৃষ্ণের প্রতি শরণাগত হই, আর কলিযুগে মহাপুরুষ সেই পন্থা দিয়েছেন, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, তাহলে অন্য অন্য পন্থা ছাড়া আমাদের কাজ করে না, একমাত্র হরিনাম ছাড়া আমাদের আর কোনো উপায়ে বাঁচার উপায় নেই। এখানে প্রভুপাদ একটা তাঁর বলছেন যে অন্য কিছু সৎ এখানে আমরা যদিও শিক্ষা দিচ্ছি, তখন আমাদের ভিতরে আমাদের ভক্তদের মধ্যে ডিভোর্স হচ্ছে কি না, একজনকে ছেড়ে আরেকজন বিবাহ করছে, ঘুরি ঘুরি হচ্ছে, কিন্তু প্রভুপাদ এখানে ক্লিয়ারভাবে বলছেন এই তাৎপর্যে, আমাদের কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে আমরা ধর্মের ভিত্তিতে বিবাহ অনুমোদন করি। প্রভুপাদের প্রথম যখন বিদেশে প্রচার করছিলেন, প্রথম তিনি কীর্তন করছিলেন, কীর্তনে আকৃষ্ট হয়ে সবাই আসছিল হিপিরা, ওদের দেশে বিবাহ পর্যন্ত নেই। প্রভুপাদ আমি যে একটা কথা বলতে ভুলে গেছেন যে এই দশবিধের সংস্কার নিয়ে বলছিলাম, কিন্তু প্রভুপাদ বলছেন তিনটে সংস্কার অন্তত সবাইকে পালন করা উচিত, সবাই কলিযুগে সবাই শূদ্র হয়ে গেছে, কিন্তু তিনটে সংস্কার অন্তত সবাইকে পালন করা উচিত, কী কী, বিবাহ সংস্কার, গর্ভাধান সংস্কার আর উপনয়ন সংস্কার বা দীক্ষা সংস্কার, এই তিনটে অন্তত পালন করা উচিত গুরু থেকে সদ্গুরু আশ্রয়। বিবাহ সংস্কার না করলে কী হবে, যদি বিবাহ না থাকে যে সমাজে, সেটা কোন সমাজ, সেটা পশু সমাজ, পশুদের মধ্যে বিবাহ পন্থা আছে, তাদের মা বোন এরকম কোনো বিচার আছে, মা মাসি বোন কোনো বিচার আছে, নেই, এটা তো পশুর সংস্কার, পশুদের কোনো বিচার নেই। তো যে সমাজে বিবাহের সিস্টেম নেই, বিবাহযোগ্য নেই, সে সমাজটা পশুর স্তরে চলে গেছে, তো পশুর স্তর থেকে প্রভুপাদ মনুষ্য স্তরে আনার জন্য চেষ্টা করেছেন, মনুষ্য স্তরে তার ভগবত ভক্তির স্তরে অনেক উচ্চ স্তরে। তথাপি প্রথম বলছেন যে আমাদের কৃষ্ণ বিবাহযোগ্য আর বিবাহ গর্ভাধান, আর গর্ভাধান যদি গর্ভাধান যদি না থাকে, পশুদের কোনো গর্ভাধান নিয়ম নেই, কিন্তু গর্ভাধান যদি না থাকে তো একটা ভূত প্রেত বা অসুর রাক্ষস এসে জন্মগ্রহণ করবে অসময়তে। গর্ভাধান সংস্কার এই জন্য যে গর্ভাধান সংস্কার বিধি দেওয়া আছে শাস্ত্রে, কীভাবে জপ করতে হবে, পঞ্চাশ মালা কীভাবে সারাদিন ভগবানের চিন্তায় মগ্ন থাকতে হবে, শালগ্রাম পর্যন্ত, তারপরে সে সন্তান উৎপাদন করতে পারবে।
তো সেই যদি পন্থা না পালন করে, একটা মানে ভূত প্রেত হোক আর ওদের যক্ষ রাক্ষস হোক, সে এসে জন্মগ্রহণ করবে, সমাজের কলঙ্ক হয়ে জন্মগ্রহণ করবে। সমাজে এত উৎপাত হচ্ছে কেন? কেউ গর্ভাধান সংস্কারটা পালন করে না। বিদেশে তো কোনো বিবাহ সংস্কারই নাই, প্রভুর তিনটে অন্তত পালন করতে হয়, বিবাহ, গর্ভাধান আর উপনয়ন, এই তিনটে অন্তত পালন করতে হবে তিনজনে। এই জন্য প্রভুপাদ বলছেন, আমাদের কৃষ্ণ ভারতী আন্দোলনে আমরা ধর্মের ভিত্তিতে বিবাহ অনুমোদন করি, কেননা কিন্তু বন্ধু বান্ধবী রূপে স্ত্রী পুরুষের যৌন সম্পর্ক অধর্ম, তা আমরা অনুমোদন করি না। এইটা প্রভুপাদ প্রথমেই ব্যবহার করেছেন। পাশ্চাত্যে যখন তারা আসলে, যখন আকৃষ্ট হয়ে প্রভুপাদের কাছে আসছেন, প্রসাদ পাচ্ছেন, প্রভুপাদের কথা শ্রবণ করছেন, প্রভুপাদ বলছেন যে আমি চাই আমার যারা অনুগামী এখানে আছেন তারা কেউ বিবাহ ব্যতিরেকে থাকবেন না, সন্ন্যাসীদের বিবাহ দেওয়া নিষেধ আছে। কিন্তু প্রভুপাদ প্রথমে বিবাহ, নিজে বিবাহ দিয়েছেন, প্রভুপাদ শিষ্য শিষ্যদের মধ্যে বিবাহ প্রতিপালন করেছেন, সন্ন্যাসীদের বিবাহ স্থানে যাওয়া উচিত না বা বিবাহ দেওয়া উচিত নয়, কিন্তু প্রভুপাদ নিজে দিয়েছেন। কেন? তিনি একটা নীতি প্রতিষ্ঠা করেছেন, যে এই ধর্মের সংস্কৃতিটা প্রতিষ্ঠা করেছেন, তাই দিয়েছেন। দিয়ে প্রভুপাদ পরবর্তীতে তিনি শিষ্যদের উপর ছেড়ে দেয়, তোমরাই দেখাও, তোমরাই বিবাহ দাও, প্রভুপাদ শিখিয়ে দিয়েছেন তোমাদের, তাদেরকে। তো আমাদেরকে এই ধর্মনীতি যদি অনুশীলন না করে তো আমরা পশুর রাস্তায় থাকবো। এই জন্য রাজাও এখানে দেখছে ধর্মনীতি অনুশীলন করছে, বিজ্ঞানতে বিবাহ করেছেন, এবং ধর্মনীতি অনুশীলন করেছিলেন বলেই দৈববাণীতে তিনি বলে দিয়েছেন যে এটা তোমার পুত্র এবং তোমার পত্নী, তুমি গ্রহণ করো, তখন গ্রহণ করেছিলেন। হরে কৃষ্ণ। শিলা প্রভুপাদ কি যায়, সমবেত গৌর ভক্তবৃন্দ কি যায়, নিতাই গৌর প্রেমানন্দে হরে।